ইদানিং এটি বিকট শব্দ এবং সাউন্ড ভাইব্রেশনের সাথে কিন্তু প্রত্যেকের মোবাইলে একটি মেসেজ অ্যালার্ট আছে। সো গাইজ এই মেসেজ অ্যালার্টের জন্য আপনার যেটা কর্তব্য সেটা হলো আপনি ঘাবড়াবেন না বা ভয় পাবেন না। সো গাইজ এটা গভর্নমেন্টের তরফ থেকে একটি ব্রডকাস্টিং টেস্টিং চলছে। সো গাইজ এটার জন্য আপনার ভয় পাওয়ার দরকার নেই, এটা জাস্ট অটোমেটিক্যালি আসবে এবং আপনি জাস্ট কোনো কিছু না করে আপনি জাস্ট ব্যাক করে দেবেন এবং তাতেই কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। এটা জাস্ট কোনো রকম খারাপ কিছু নয়। সো গাইজ এটা ন্যাচারাল যে সমস্ত ডিসাস্টারগুলো হয়, অর্থাৎ ন্যাচারাল যে সমস্ত দুর্যোগগুলো হয় সেগুলোর কারণে যে এমার্জেন্সি অ্যালার্ট সেগুলো পৌঁছানোর জন্য কিন্তু এই সমস্ত ব্রডকাস্টিং সেল টেস্টিং অ্যালার্টের কাজ চলছে। সো গাইজ এগুলো জন্য প্রত্যেকের মোবাইলে সাউন্ড এবং ভাইব্রেশনের সাথে এই মেসেজ অ্যালার্ট কিন্তু আসছে। সো গাইজ এটার জন্য ঘাবড়ানো বা ভয় পাওয়ার দরকার নেই। সো গাইজ দেখুন এখানে যে মেসেজটা রয়েছে সেটা হলো, এখানে দেখুন অলরেডি কিন্তু প্রত্যেকের মোবাইলে এটা কয়েকদিন আগে কিন্তু একটি SMS দেওয়া হয়েছে, যেটার কারণ যেখানে কিন্তু বলে দিয়েছে যে এটা কোনো রকম ঘাবড়ানোর কোনো কারণ নেই। এখানে বলেছে যে অ্যাডভাইসরি ডোন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া উড কন্ডাক্ট সেলফ ব্রডকাস্টিং। সো গাইজ এখানে সেলফ ব্রডকাস্টের যে টেস্টিং সেটা হচ্ছে গিয়ে NDM এর তরফ থেকে কিন্তু এটা আসবে এবং এখানে বলেছে যে ইউ মে রিসিভ টেস্ট অ্যালার্ট, অর্থাৎ আপনি একটি টেস্ট অ্যালার্ট পাবেন আর আপনার মোবাইলে তার সাথে আপনার সাউন্ড হবে এবং ভাইব্রেশন হবে। সো গাইজ আপনি একটি টেস্ট অ্যালার্ট পাবেন যেটার কারণে সাউন্ড হবে এবং ভাইব্রেশন হবে। এবং নেক্সট বলছে যে দিস অ্যালার্ট আর পার্ট অফ দ্য টেস্টিং প্রসেস, সো ডু নট ইন্ডিকেট অ্যান অ্যাকচুয়াল এমার্জেন্সি অ্যান্ড ডু নট রিকোয়ার অ্যানি অ্যাকশান অ্যাট ইউর এন্ড। অর্থাৎ বলছে যে এটার জন্য কোনো রকম ঘাবড়ানোর দরকার নেই বা কোনো রকম অ্যাকশান নেওয়ার দরকার নেই, তার কারণ এটা জাস্ট একটি স্যাম্পল টেস্টিং। এগুলো পরবর্তীকালে আমাদের সুবিধার জন্য কিন্তু এই সমস্ত টেস্টিংগুলো চলছে। সো গাইজ আপনি ঘাবড়াবেন না এবং সো গাইজ এই বিষয়ে আপনি সতর্ক থাকুন এবং অন্যদেরকে জানিয়ে দিন যে এটা জাস্ট কিছুই নয়, এটা জাস্ট একটি টেস্ট অ্যালার্ট, যে ব্রডকাস্টিং যে সমস্ত টেস্টিং চলছে সেটার একটি অ্যালার্ট। সো গাইজ এটার জন্য ঘাবড়ানোর দরকার নেই। সো গাইজ এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ সো মাচ।